visiting. So the next program we have is a recitation by our new bird. This is the newcomer, Ms. Shreya Bhattacharya. So welcome her with a round of applause. Here she comes, Shreya. বাসে ট্রেনে ট্রামে রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি কপালে কি কানে দূর আর বাইরে গোড়ালে আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নের আমি ইচ্ছে মতো দেখেন। আমি বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোচনার ছায়া মারানো আপনার কর্মে নিষিদ্ধ, আর রাতের মধ্যে তাকে বস্তি থেকে দূরে আনতে পায়ে গরম দাস পাঠাবে, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয়ে আপনার রাজত্ব লাভ করত। আমি সে আমি সে আষাঢ়ের চা বাগানের ঝুঁকড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহিবি বাগানের মধ্যরায়, ফায়ার ব্রেসের ঝলছে ওঠা আলোয় মনের চোখে দেখতে চায় যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল থেকে ক্লান্ত বিধ্বস্ত সে রমণী ঘোড়া পাখি খাড়ে ফিরতেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে। আমি সেই মেয়ে যাকে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজ কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এগিয়ে দিতে চান ছোট স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সম্পন্ন করতে ছুটে যায় শহরের মধ্যে। কোনো দেখা আলোর মধ্যে একা দাঁড়িয়ে থাকি আমি সঙ্গে। আমি সেই এমনকি দেবতারা তাকে ক্ষমা করেন না, অহংকার যার শক্তির গন্ধে যার গর্ভে রেখে যান কুমারী অপমান, আর চোখের জলে উন্নতি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে আত্মজ্যোতি। আমি সঙ্গে সংসারের অসময় আমি ভরসা, আমার ছাত্র পড়ানোর টাকা মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারের ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি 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 আপনারা আপনারা আমার জন্য অনেক করেছেন, সাহিত্যে গাবে শাস্ত্রে লোক আছে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আমি খেতা করেছেন, আবার শহরগঞ্জের কারাগুলিতে ঠোঁটে রং মাখিয়ে ছুটি খাটিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ আমি একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত বৃত্তে পোষা ছুরি ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সে অসম্ভবতা, খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা গিয়ে দুচোখে চলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ং করে দেশে রশ্মি, হাতে দলবে উঠে উঠবে সেই খর্ব, দুপায়ে নুকুর বেজে উঠবে রণতুল খুবই নিঃশ্বাস অস্ত্র হাসিতে ভরে উঠবে আকাশ, দেবতার আগুনকে স্তব্ধ হয়ে বলতে থাকবে মহাবীর প্রভাব হয়তো বা হয়তো বা হয়তো বা।